আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব কিভাবে আমরা কম্পিউটারে কিবোর্ড ব্যবহার না করে লিখতে পারি। অর্থাৎ কম্পিউটারে কিবোর্ড দিয়ে না লিখে কিভাবে আমরা মুখে কথা বলার মাধ্যমে লিখতে পারি। সাধারণত টাইপিং এর ক্ষেত্রে বিভিন্ন ভাষায় বিভিন্ন লেআউট রয়েছে। ইংরেজিতে লিখতে গেলে ইংরেজির লেআউট একটি, বাংলা লিখতে গেলে বাংলার লেআউট আরেকটি, আবার আরবি বা অন্য ভাষা লিখতে গেলে সেগুলোর লেআউটও ভিন্ন রকম। একজন মানুষের ক্ষেত্রে বিভিন্ন লেআউট আয়ত্ত করা কিছুটা কষ্টের ব্যাপার এবং সময় সাপেক্ষও বটে। এই সমস্যার সমাধানে ভয়েস টাইপিং করা যেতে পারে, কারণ ভয়েস টাইপিং এর জন্য লেআউট জানা থাকা লাগে না। যে কোনো ভাষায় আপনি কথা বললেই সে ভাষাতেই আপনি লিখতে পারবেন। আপনি যদি বাংলায় কথা বলেন, বাংলা আপনার কম্পিউটারে লেখা হয়ে যাবে। ইংরেজিতে কথা বললে ইংরেজি লেখা হয়ে যাবে। অর্থাৎ যে কোনো ভাষা, চাই সেটা বাংলা হোক কিংবা ইংরেজি বা আরবি, যে ভাষাই হোক না কেন, আপনি যে ভাষাতেই কথা বলবেন সে ভাষাই আপনার কম্পিউটারে লেখা হয়ে যাবে। আজকের ভিডিওতে আমরা শিখব দুটি বিষয়। নাম্বার 1, কিভাবে আমরা কম্পিউটারে ভয়েস টাইপিং করতে পারি তথা মুখে কথা বলে লিখতে পারি। নাম্বার 2, ভয়েস টাইপিংয়ের গুরুত্বপূর্ণ কিছু সেটিংস। বিষয়টি শেখার জন্য আমাদেরকে কম্পিউটারের স্ক্রিনে চলে যেতে হবে। চলুন আমরা কম্পিউটারের স্ক্রিনে চলে যাই। কম্পিউটারের স্ক্রিনে আসার পর আমাদের প্রথম কাজ হলো আমাদের একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। যেহেতু আমি মাইক্রোসফটের ব্রাউজার ইউজ করি, সেহেতু আমি মাইক্রোসফটের ব্রাউজারটি ওপেন করলাম। ব্রাউজারটি ওপেন করার পরে প্রথমে আমাদেরকে চলে যেতে হবে গুগল সার্চ ইঞ্জিনে। সেজন্য আমাদেরকে এখানে লিখতে হবে www.google.com। গুগলে আসার পরে এরকম একটি ইন্টারফেস দেখাবে। ঠিক ডানে উপরে লেখা রয়েছে সাইন ইন। এখানে সাইন ইন করার জন্য অবশ্যই আপনাকে একটি জিমেইল থাকা আবশ্যক, অর্থাৎ গুগলের ইমেল থাকা আবশ্যক। যদি না থাকে তাহলে প্রথমে আপনাকে গুগলের ইমেল ক্রিয়েট করে নিতে হবে। যেহেতু আমার ইমেল রয়েছে, জিমেইল আছে, সেহেতু আমি সাইন ইন করে নিচ্ছি। এখানে সাইন ইন ক্লিক করলে এখানে আপনার এক্সিস্টিং যেই ইমেলগুলো রয়েছে, আপনি আগে ব্যবহার করেছেন কিংবা আপনার ব্রাউজারে সেভ করা রয়েছে, সেগুলো এখানে দেখাবে। যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে ইউজ আনাদার অ্যাকাউন্ট থেকে গিয়ে নতুন করে অ্যাকাউন্ট করে তারপর আবার আপনার এখানে এসে কাজ করতে হবে। যেহেতু আমার অ্যাকাউন্ট রয়েছে, আমি যে কোনো একটি অ্যাকাউন্ট সাইন ইন করে নিলাম। আপনারা খেয়াল করুন, এখন এখানে আর সাইন ইন লেখা নেই। এখানে আমি যে সাইন ইন করেছি, আমার ইমেইলের যেই ছবি এখানে চলে এসেছে এবং এখানে ক্লিক করলে গুগলের সার্ভিসগুলো এখানে দেখাচ্ছে। সার্চ, ম্যাপ, প্লে, জিমেইল, ড্রাইভ, ক্যালেন্ডার ইত্যাদি রয়েছে। এখান থেকে আমাদেরকে যেতে হবে ডক্স এ। দেখুন নিচে এই যে ডক্স রয়েছে, আমরা এখানে ক্লিক করব। আমরা মাইক্রোসফটে যে কাজগুলো, মাইক্রোসফট ওয়ার্ডে যে কাজগুলো করে থাকি, ঠিক গুগল ডক্সের মাধ্যমে আমরা সেই কাজগুলো করতে পারি। আপনার যদি আগে কোনো কাজ থাকে তাহলে আপনার কাজগুলো এখানে দেখাবে, আর না থাকলে নতুন করে আপনি এখান থেকে একটা নতুন কাজ নেবেন। নেয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক মাইক্রোসফট ওয়ার্ডের মতো। এখান থেকে আপনি যাবেন টুলস এ। এখান থেকে দেখবেন নিচে আসলে ভয়েস টাইপিং রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে মাইক্রোফোনের একটি আইকন এসেছে এবং ঠিক তার উপরে ইংলিশ ইউএস, অর্থাৎ ইংলিশ ইউনাইটেড স্টেট লেখা রয়েছে। মাইক্রোফোন অন করে যদি আপনি বাংলায়ও কথা বলেন এখন, তাহলে মাইক্রোফোন আপনার যে শব্দটা ডিটেক্ট করবে সেই শব্দটাই এখানে লিখবে, চাই সেটা ইংরেজি হোক কিংবা বাংলা প্রতিশব্দ। যেমন আমি এখন বলছি, আমি ভালো আছি, আপনি কি ভালো আছেন? আপনারা খেয়াল করেছেন বা দেখেছেন যে আমি এখানে বাংলা কথা বলার পরও এটা বাংলা প্রতিশব্দ লিখে দিয়েছে, আমি ভালো আছি, আপনি ভালো আছেন। এরপরের কিছু শব্দ যেটা আমার মুখ থেকে এটা ডিটেক্ট করতে পারেনি, সেটা এখানে লিখে দিয়েছে এ প্রোটেক্টিভ এজ। তার মানে এটা আমার কথা বুঝেনি, আমি তখন ইংলিশ বলিনি, তারপর এটা লিখে দিয়েছে। এরকম ভুল হতে পারে। এখন আমরা যদি বাংলা লিখতে চাই তাহলে কি করব? এইখান থেকে আমাদের বাংলা সিলেক্ট করতে হবে। আমরা বাংলা, এখানে দেখেন বাংলা দুটি অপশন রয়েছে, বাংলা বাংলাদেশ, বাংলা ভারত। আমি প্রথমে বাংলা ভারত দিয়ে ট্রাই করছি। আমাদের মাইক্রোফোনের উপরে বাংলা ভারত লেখা উঠেছে। এখন আমি ক্লিক করব। আমি ভালো আছি,
আপনি কি ভালো আছেন? দেখুন, আমি বাংলায় কথা বলার কারণে এখানে বাংলায় লেখা উঠেছে। আমি এর আগে বাংলা ভারত সিলেক্ট করেছিলাম। এখন আমি যদি বাংলা বাংলাদেশ সিলেক্ট করি তাহলে কি হয় দেখুন। আমি ভালো আছি, আপনি ভালো আছেন? আপনারা খেয়াল করেছেন যে আমি এখানে বাংলা বাংলাদেশ সিলেক্ট করার পরে কথা বলেছি মাইক্রোফোন অন করে, কিন্তু কোনো লেখা আসেনি। তার মানে এই মুহূর্তে বাংলা বাংলাদেশ এই সফটওয়্যারে কাজ করছে না। এছাড়া আরও অনেক ভাষাও থাকতে পারে যেগুলো কাজ করছে না, যেমন আমি উর্দু পেয়েছিলাম, উর্দুতে কাজ করছে না। এছাড়া এখন যদি আমরা আরবি লিখতে চাই তাহলে কি করব? আমরা আরবি চলে যাব, আরবি সৌদিয়াতে চলে গেলাম। এখন যদি এখানে ক্লিক করে আমরা লিখি আসসালামু আলাইকুম, আনা বিখাইরিন, কাইফা হালুকা। আপনারা খেয়াল করেছেন আমি এখানে আরবি সিলেক্ট করার পরে আরবিতে কথা বলেছি, এখানে আরবি লেখা উঠেছে। তবে একটি বিষয় জানা থাকা দরকার, সেটা হলো সবসময়ই যে সুন্দরভাবে শুদ্ধ ভাষায় লেখা উঠবে বিষয়টি এমন নয়, ভুলও হতে পারে। আপনারা খেয়াল করেছেন আমি ভালোর উপরে ডট উঠেছে, আবার আরবির ক্ষেত্রে এখানে একটু ভুল উঠে গিয়েছে, এরকমভাবে ভুল হতে পারে। এখন আমরা শিখব ভয়েস টাইপিংয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো ইন্টারনেট। যদি ইন্টারনেট না থাকে তাহলে আপনি ভয়েস টাইপিং করতে পারবেন না। যেমন দেখুন, আমি আমার ইন্টারনেট কানেকশন বন্ধ করছি। এখন আমি যদি এখানে লিখতে চাই তাহলে লিখতে পারবো না, কারণ আমার ইন্টারনেট কানেকশন নেই। এবং নিচে একটা মেসেজও চলে এসেছে, ইউ আর অফলাইন, ভয়েস টাইপিং ক্যান নট বি ইউজড আনটিল ইউ রিকানেক্ট। ইন্টারনেট কানেকশন না নেওয়া পর্যন্ত আমি এই ফিচার ইউজ করতে পারছি না। ইভেন আমি যদি এখানে এখন এডিট করতে চাই তাহলে আমি পারবো না, কারণ অফলাইনে এডিট করার জন্য আমি অন্য একটি ইমেইল এখানে সিঙ্ক করে রেখেছি, সেজন্য এই ইমেইলের মাধ্যমে এখানে অফলাইন তথা ইন্টারনেট না থাকা অবস্থায় আমি কাজ করতে পারছি না। এখন মনে করুন আমি এখানে ইন্টারনেট কানেকশন দিয়ে দিলাম, আমার কম্পিউটার ইন্টারনেট কানেকশন এ চলে এসেছে। তো এখন এর পরেও যদি আপনি এখানে ক্লিক করলে কোনো কাজ না হয় তাহলে মনে করতে হবে আমার এই ব্রাউজারে মাইক্রোফোনের পারমিশন অ্যালাউ করা নেই। কি করতে হবে? সেজন্য আমাদেরকে ব্রাউজারের সেটিংসে যেতে হবে। এখানে গিয়ে আমাদের সেটিংস সার্চে লিখতে হবে পারমিশনস লেখার পরে আমরা নিচের দিকে আসলে দেখব মোবাইলের মতন লোকেশন, ক্যামেরা, মাইক্রোফোন, মোশন অর লাইট সেন্সরস, নোটিফিকেশনস ইত্যাদি এখানে লেখা রয়েছে। এখান থেকে আমাদের মাইক্রোফোনে ক্লিক করতে হবে। এখানে এসে মাইক্রোফোনটাকে অন করে দিতে হবে। আপনারা যদি খেয়াল করেন তাহলে নিচে দেখতে পাবেন যে এখানে কিছু সাইটের বিবরণ দেওয়া রয়েছে যেগুলো আপনার মাইক্রোফোন ইউজ করছে। আপনি যদি মনে করেন যে এই সাইটগুলো আমার মাইক্রোফোন ইউজ করা দরকার নেই, সেক্ষেত্রে আপনারা এখান থেকে ডিলিট করে দিবেন। যাই হোক, আমাদের এটা অন করতে হবে এবং এখান থেকে মাইক্রোফোন সিলেক্ট করে দিতে হবে যে আমরা কোন মাইক্রোফোনের মাধ্যমে কথা বলবো। এরপরে ব্রাউজারটি রিস্টার্ট করতে হবে। রিস্টার্ট করার পরে আপনি এখানে লিখতে পারবেন। আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখন হলো আরেকটি কথা, সেটা হলো এই লেখাগুলো আমি কম্পিউটারে কিভাবে নিব, আমি অফলাইনে কিভাবে কাজ করব। আপনি এখানে লেখার পরে এখান থেকে কপি করবেন। কপি করার পরে আপনি আপনার কম্পিউটারের মাইক্রোসফট ওয়ার্ড অন করে সেখানে পেস্ট করে দিবেন। দেখেন আমার এখানে লেখাগুলো চলে আসলো। তবে এখানে আসার পরে আপনাকে একটা বিষয় ভালো মতো খেয়াল রাখতে হবে, সেটা হলো বাংলা ও আরবির ক্ষেত্রে যে কোনো ফন্টই সাপোর্ট করবে। অর্থাৎ এখানে যদি আপনি এটাকে কাজ করতে চান, যে কোনো ফন্টই এখানে কাজ করবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে কোনো ফন্টই এখানে কাজ করতে পারতেছে। কিন্তু অবশ্যই বাংলার ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যে ফন্টগুলো ইউনিকোডের সে ফন্টগুলোই এখানে সাপোর্ট করবে, যে ফন্টগুলো ক্লাসিক সেগুলো সাপোর্ট করবে না। যেমন এখানে আমি যদি শোটনি এমজি দেই, খেয়াল করুন কোনো চেঞ্জ হয়নি। আমি যদি এখানে একটা ইউনিকোড ফন্ট ব্যবহার করি, এখানে আমি সুলাইমান লিপি ব্যবহার করছি, সাথে সাথে চেঞ্জ হয়ে গিয়েছে। অর্থাৎ বাংলা ওই ফন্টটাই ব্যবহার করতে হবে যেই ফন্টটা ইউনিকোড। ক্লাসিক ফন্টের মাধ্যমে এখানে এডিট করা যাবে না, এখানে রূপ পরিবর্তন করা যাবে না। আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।